দারাজ থেকে একটা পার্সেল আসছে, পার্সেলটা রিসিভ করতে যাচ্ছি। তো দেখি রিসিভ করি, দেন আনবক্সিং করি, দেখি কেমন হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। একটা ট্রাইপড, কয় টাকা? 1060 টাকা। হ্যাঁ, বাংলা টাকা আছে 50 টাকা দেবে। ষাট টাকা না। পার্সেলটা হাতে পেয়ে গেলাম, এখন বাসায় গিয়ে আনবক্সিং করি, দেখি। তো চলুন বাসায় যাই। ব্লগিং এর জন্য বেস্ট ট্রাইপড উলানজি MT-11।